হ্যাঁ, আজকের হবে ট্রেন ব্লগ। তোমরা একটু ট্রেন ব্লগকে ভালোবাসা দাও তো। বাগাচ্ছে দেখেছো কেমন? ভালোই বাগাচ্ছে। এ হচ্ছে আমার একটা বান্ধবী, টিএমসি মানে ড্রাফটসম্যান সিভিল। এখানে তোমাদের হচ্ছে বিল্ডিং প্ল্যানিং শেখানো হয়, ব্রিজ প্ল্যানিং শেখানো হয়। কি চলছে এখন সবার? আশা করি সবাই আছো ভালো। কি গো সবাই ভালো তো? সো হে গাইস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল এন্ড এ নিউ ভিডিও। তো তোমরা দেখছো বাংলা রামপ্রসাদ ইউটিউব চ্যানেল, আর আমি তোমাদের সঙ্গে আছি রামপ্রসাদ। হ্যাঁ, তো আজকে টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গেছো ভিডিও টপিক কি হতে চলেছে। হ্যাঁ, আজকের হবে ট্রেন ব্লগ। তো আমি এখন রয়েছি নামখানা স্টেশনে, আর এখন বাজে 8:11। তো ট্রেন ছাড়বে 8:17 সময়। তো তোমরা একটু ট্রেন ব্লগকে ভালোবাসা দাও তো। তো আগে হচ্ছে বাসে করে গেছিলাম কলেজ, এরকম টাইটেল দিয়েছিলাম। এবারে ট্রেনে করে গেলাম কলেজ, এটা টাইটেল দেব। তো চলো ফটাফট ট্রেনে উঠি, নাহলে ট্রেন ছেড়ে দিলে পুরো 12টা বেজে যাবে। এই যে ট্রেন দাঁড়িয়ে রয়েছে, 8:17 সময় ছাড়বে। তো আমি উঠবো নামখানা থেকে, 8:16 বেজে গেছে, চলো ফটাফট ট্রেনে উঠে পড়ি। তো এখন ট্রেনে উঠে পড়েছি। তো বাসে গেলে যেরকম প্রত্যেকটা স্টপেজ আর টাইমিংগুলো বলে বলে যাই, সেরকম ট্রেনেও যাচ্ছি, ট্রেনেও বলে বলে যাবো প্রত্যেকটা স্টপেজ আর টাইম। 8:17 বাজে, ট্রেন ছেড়ে দিয়েছে, চলো আমাদের জার্নি শুরু হলো। দেখো আমাদের ট্রেনের বগিতে প্যাসেঞ্জার, দেখো এই যে মাত্র কয়েকজন। তো আমি নামখানা থেকে উঠেছি, আমি নামবো হচ্ছে করঞ্জলি স্টেশনে। নামখানা থেকে করঞ্জলি টিকিটের মূল্য 10 টাকা, আর ওই 40-45 মিনিট মতো সময় লাগে। চলো চলো চলো, ভাগাও ভাগাও ভাগাও। এখন বাজে 8:25, আমরা এই উকলে বাজারে ঢুকছি, মানে নামখানা পরে স্টেশন উকলে বাজার। আটটা 26 বাজে, ট্রেন আবার ছেড়ে দিল। বাজে, আমরা এখন এই কাকদ্বীপে ঢুকছি। দেখেছো ভিড়টা? আটটা 33 বাজে, ট্রেন ছেড়ে দিল, চলো পরের স্টপেজ কাশীনগর। কাশীনগর
चलो उठे पड़ो उठे पड़ो, ट्रेनों छेड़ दिलो। आठटा 41 बजे चले माधवनगर पर स्टेशन निश्चिंतपुर। घुग्नि उठे और ट्रेनर घुग्नि ना खे थे तईजन एक घुग्नि नेब तो घुग्नि नेब 100 टाका धरालम बोले खुचरा हबे ना तईजन और खावा हलो ना घुग्नि। ये एक मासि एस ठीक है हमें टाक चाहिए तो बोलिए घुग्नि खाव खुचरो दे तक ठीक है हमें टाक दीची तु खा बोल ना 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 एरक अने उठे भलो बेस हमारे यदि जरा उठे तर व्यवहारगल खूब भलो और दो चार जन मासि उठे तर संगे परिचित तो आठटा ट्रेने उठे तो बोले मोटामोटी खावे बोले। 8:45 बजे चले निश्चिंतपुर फॉरेस्ट स्टेशन निश्चिंतपुर मार्केट। चलो मासि उठे बड़ो रिक्स नियो ना क्यों तुम्हारा ए रकम ट्रेने रिक्स ने बेना। ए देखो डगी देखो ओरे कुचू ट्रेन छेड़े दिल निश्चिंतपुर मार्केट थे पर स्टपेज करंजलि हमें करंजलि ही नाम ट्रेन थे ट्रेनों छेड़े दिलो जाओ चले जाओ तुम तुम्हार डेस्टिनेशन सियालदा। तो चलो एबार करंजलि बाजारे जाई ओखाने गिए टिफिन करते हबे घुग्नि मुड़ी। तो चलो करंजलि बाजारे जाई ओखाने गिए घुग्नि मुड़ी खेते हबे। ठीक है घुग्नि मुड़ी माय फेवरेट चलो फटाफट खे नहीं घुग्नि मुड़ी खावा कमप्लीट चले कलेज बाहर थे भिउटा देखे नाओ। तो ट्रेनर एकदम दरजार पासे ही हावा खेते खेते एसम कि अवस्था हो देखे और आजकल ट्रेन ब्लगटा केम लगल से अवश्य कमेंट कर जाना ठीक है। कलेजर भेतरे ढुके गे एन दोलन दोल खाची दोल फोल खाई और तुम्हारे कि कलेज घूरिए देखो अनेक भिडियो रही है हमार चैने देखते पारो गवर्नमेंट आईटीआई कुलपी रानिंग अंडार पीटीबी सार्च करबे कुलपी आईटीआई कॉलेज सार्च करबे अनेक भिडियो रही है देखे नेबे कॉलेज कैम्पास केमन तारपर क्लासरूम केमन वार्कशॉप केमन सब देखते पे जाबे। तबु एकटु तोमादेरके देखिए दी एई होच्छे आमादेर कॉलेज। तो एखन चले एसेछि डीएमसी एर क्लासरूम एटा होच्छे सेकेंड इयारेर क्लासरूम एखाने एई दुजन आछे ए होच्छे आमार एकटा बान्धबी माने आमरा छोटोबेला थेके एकसंगे पढ़ाशोना करे आसछि क्लास 5 थेके ताई तो क्लास 5 थेके एकसंगे पढ़ाशोना करे आसछि। आर एकजन ओदिके आछे और बाड़ी हे कोथाय सातमाइल बकखाली बकखाली थे एखे कि सरकारी भावे ना बेसरकारी सरकारी सरकारी चान्स पे ये कलेजे पढ़ते आस बकखाली आस हमार बान्धवी एकदम हमारे क्लस 5 थे पढ़ाशुना कर आसंगे तपर य कलेजों एक संगे पढ़ी और डीएमसी ट्रेड नहीं पढ़े और फिटार ट्रेड नहीं पढ़ी हमें सरकारी भावे पे सरकारी सरकारी भलो पढ़ाशुना करतम तक भलो रैंक चान्स पे आर कि डीएमसी मैं ड्राफ्टसमैन सिविल एखे तुम्हारे हे बिल्डिंग प्लानिंग शेखानो है ब्रिज प्लानिंग शेखानो है सार्वेयर अनेक किस आसे तो डीएमसी रेलवे हाईवे एगल शेखानो है। अच्छा बोलते गले एखे बाड़ी प्लानटाई शेखानो है डीएमसी मैं तुम्हारा जाना ड्राफ्टसमैन सिविल ठीक है ड्राफ्टसमैन सिविले बाड़ी प्लानिंग शेखानो है किंतु हमारे फार्ष्ट इयारे हमारे अनेकगुलो चैप्टर आछे फार्ष्ट इयारे ढुकबे ठीक है वो फार्ष्ट इयार जगह आज वहीगुलो बोलो सेकेंड इयारे आसले तो बेसिकलि जानते पर कि शेखाना है ठीक है क्योंकि ड्राफ्टसमैन सिविलर मेन हो बिल्डिंग प्लानिंग। अच्छा प्लान जस्ट देवा ठीक है प्लानिंग प्लानिंग देवा आदा सर को काज नहीं ठीक है। तो बिल्डिंग प्लानिंग जेने जाए ब्रिज ब्रिज प्लानिंग से जेने जाए रेलवे हाईवे से जेने जाए और अनेक चैप्टर रही है तुम्हारा इले बुझते दरकार पड़े हमें डीएमसी सर संगे कथा बोले की आछे की करानो है सब तुम्हारे बोलो। अच्छा एखन हे डीएमसी देर प्रोजेक्ट चलते तो की प्रोजेक्ट हो बार पेंटिंग हो डबल स्लैब बनाची
এবার তোমাকে দেখাবো এটা, ঠিক আছে? যাবো যখন প্রজেক্ট বানানো হবে তখন যাবো, গিয়ে পরে দেখাবো তোমাকে। এরকম বললে তোমরা বুঝতে পারবে না। হ্যাঁ, দেখালে দেখলে তোমরা ভালোভাবে বুঝতে পারবে, ঠিক আছে? আমাদের ফিডারে আমি একা এসেছি, পরে পরে সবাই আসবে, তাই জন্য একা এসেছি, তাই জন্য এদের সঙ্গে গল্প করার জন্য চলে এসেছি। এখন কিছুক্ষণ গল্প করি, তারপর ওরা আসুক, তারপর ওদের সঙ্গে গল্প করি। তো আমাদের কতজন চলে এসেছে দেখো ক্লাসে, কতগুলো ব্যাগ আর দুজন আছে। তো এখন যাবো ওয়ার্কশপে, ওয়ার্কশপে আমাদের একটা প্রজেক্ট করা হচ্ছে, সেই প্রজেক্টটা করতে যাবো। চলো গাইস, চলো গাইস, চলো। এই হচ্ছে আমাদের ওয়ার্কশপ, দেখতে পাচ্ছ? আমাদের একটা প্রজেক্ট বানানো হচ্ছে, এখন ওয়ার্কশপে চলে এসেছি, পিটারের ওয়ার্কশপ। তো কী প্রজেক্ট বানানো হবে একদম শেষে তোমাদেরকে দেখানো হবে। এই যে প্রজেক্টের যাবতীয় সব কিছু রয়েছে। আমাদের আগে যারা স্টুডেন্টরা ছিল তারা কত সুন্দর সুন্দর প্রজেক্ট বানিয়েছে দেখেছো পিটারে? এই দেখো কত সুন্দর সুন্দর প্রজেক্ট বানিয়েছে, ওরা সব মেটাল দিয়ে বানিয়েছে, দেখো এদিকে সুন্দর সুন্দর প্রজেক্ট। তো গ্রাইন্ডিং করা কমপ্লিট, এবারে ওয়েল্ডিং হবে। তো কী প্রজেক্ট হবে তোমাদেরকে একদম শেষে দেখাবো, ঠিক আছে? তো আমাদের একটা প্রজেক্ট বানানোর কাজ চলছে, তো একদম পুরো কমপ্লিট হয়ে গেলে তোমাদেরকে দেখাবো ওই প্রজেক্টটা কী ছিল। এই যে এটা ওয়েল্ডিং করা হয়ে গেছে, দেখতে পাচ্ছ? এবার আর একটা হবে এইটা। তো চলো এখন খিদে পেয়ে গেছে, ফটাফট পেট পুজোটা করে নিই। তো টিফিন করব, টিফিন ঘুগনি মুড়ি খাবো আর কি, সকালবেলা ঘুগনি মুড়ি, আবার এই দুপুরবেলা ঘুগনি মুড়ি, পুরো একদম ঘুগনি মুড়ি বডি হয়ে যাচ্ছে পুরো। হারকুলেস পেয়ে গেছি ঘুগনি মুড়ি, চলো ফটাফট খেয়ে নেই। তো খাওয়া দাওয়া কমপ্লিট, সকালে ঘুগনি মুড়ি, আবার এই দুপুরে ঘুগনি মুড়ি। ঘুগনি মুড়ি খেলে মনও শান্তি, সব কিছু শান্তি। তো যাই হোক, একটুখানি রেস্ট নিয়ে আবার চলে যাবো ওয়ার্কশপে। ওয়ার্কশপে আজকের ওই প্রজেক্টটা কিছুটা এগিয়ে রাখতে হবে। তো আজকের এই ট্রেন ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আর হ্যাঁ, আইটিআই এর ফুল আপডেট তোমরা আমার এই চ্যানেলে পেয়ে যাবে, পরপর পরপর সব টপিকের ভিডিওগুলো বানাবো। তো এখন চলে এসেছি ডিএমসির ওয়ার্কশপে। তো এখানে কেমন কি বিল্ডিং প্ল্যানিং, ছাদের প্ল্যানিং প্ল্যানিং হচ্ছে সব তোমাদেরকে একটু টুকটাক বলে দিচ্ছি। এই দেখো এটা হচ্ছে তোমার ছাদের স্ল্যাব। এই যে এটা কত রড? 8 mm, 8 আটের রড। আচ্ছা, আর এই যে তারগুলো 12 গজ। আচ্ছা, 12 mm। এটা টোটাল কত ফুট আছে? এটা আছে 1.5 ফুট। 1.5 ফুট। আচ্ছা, এটা ছাদের স্ল্যাব, ছোট্ট করে করা হয়েছে, পরে যখন বড় হবে তখন এটা প্রজেক্টের জন্য। আচ্ছা, এর মধ্যে কি কি সিমেন্ট বালি স্টোন এগুলো দিয়ে করে ইউজ করা হবে নাকি? না না, এটা জাস্ট এমনি এমনি জাস্ট করা হয়েছে ছাদের স্ল্যাব। স্ট্রাকচারটা কেমন হয় সেটা করা হয়েছে আর কি, ছোট্ট করে দেখেছো? এটা হচ্ছে ডিএমসি। আর এই যে দেখো অরিজিনাল ঘর, এই যে দেখতে পাচ্ছ, স্টোন বালি সিমেন্ট টিমেন্ট দিয়ে মোটামুটি করেছে, ভালোই করেছে দেখেছো। আর এটা দেখো, এই যে কলম, মানে ওই ভিত ফিত গাড়লে যে কলম তৈরি করে না, এরকম এটা পুরোটা। তো এখন বাজে 4টে, কলেজ ছুটি হয়ে গেছে, এবার হচ্ছে ট্রেন ধরতে হবে। 4:20 ট্রেন রয়েছে, 4:20 ট্রেন ধরে সোজা চলে যাব বাড়ি। বেজে গেছে 4:20, চলে এসেছি করঞ্জলি স্টেশনে। ট্রেন মনে হয় 4:25 আসে, এখন 5 মিনিট বাড়ি দিয়েছে, 4:25 কি 27 দিকে ঢুকে যাবে। 4:31 বাজে, এই যে ট্রেন চলে এসছে, আজকে একটু লেটে ঢুকলো।
এখন বাজে 5:11, এখন এই নামখানে ঢুকছি।